হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। শম্পা চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও আমি স্টার্ট করছি। আর আজকে তো বৃহস্পতিবার, একেবারে পুজো টুজো কমপ্লিট করে তোমাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে বসে পড়েছি। আর এখন বাজে হলো 12:30 একটু বেশি। তো খাওয়া দাওয়া করে, পুজো টুজো করে খাওয়া দাওয়া করে দেখো বসে পড়েছি। আর আমাকে রিকোয়েস্ট করেছো তোমরা এই ভিডিওটা বানানোর জন্য। ভিডিওটা কি তোমরা তো বুঝেই গেছো টাইটেল আর থাম্বনেল দেখে, তবুও আমি আরেকবার বলে দিচ্ছি, সিনজিন চ্যালেঞ্জ। তো এই চ্যালেঞ্জটা যারা দেখতে পছন্দ করো না, মানে অনেকেই তো এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো না, তো তারা প্লিজ আমার ভিডিওটা স্কিপ করে চলে যেও। আর যারা পছন্দ করো তারা অবশ্যই এই ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কি তোমাদের যদি কোনো রিকোয়েস্টের ভিডিও থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি বানানোর চেষ্টা করব। তো চলো দেখতে থাকো, চলো স্টার্ট করি। আর দেখো ভিডিওটা বানানোর জন্য কলতলায় বসে পড়েছি, কারণ ঘরে বানানো সম্ভব না এই ভিডিওটা। আর এই ভিডিওটা বানানোর জন্য এই দেখো আমি এখানে একটা কাগজের মানে খাতার পাতা ছিঁড়ে হাফ করে নিয়েছি। এই দেখো তোমরা তো বলোনি কি করে মানে কি দিয়ে বানাতে হবে, তো তার জন্য আমি একটা খাতার পাতা ছিঁড়ে নিয়ে এসেছি হাফ করে। আর সিনজিন মানে তো জানোই, হাঁচি করতে হবে আমাকে এখন। এমনি আমার হাঁচি করতে খুব কষ্ট হয় জানো, তো তোমরা রিকোয়েস্ট করেছো বলে আমি বানাচ্ছি, দেখে নিও সবাই, ঠিক আছে? যারা যারা পছন্দ করো। আর একটু ছিঁড়ে নিলাম, কারণ এত বড় লাগবে না, একটু সরু হলে বেশি ভালো হয়। তো এরকম হয়ে গেছে। আমি হাসতে গেলে আমার খুব মাথা যন্ত্রণা করে। হাঁচি করতে আমার খুব কষ্ট হয় সত্যি সত্যি, চোখ দিয়ে দেখো জল বেরিয়ে যাচ্ছে। দুবার হয়েছে দেখেছো? ঠান্ডা লাগলে আবার হাসতে খুব ভালো লাগে, হাঁচি করতে। দেখো পুরো চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। এখন আমার ঠান্ডা লাগেনি সত্যি কথা বলতে। একটা ন্যাকড়া নিয়ে এসছি আমি। আসলে আমার ঠান্ডা লাগেনি তো একটু প্রবলেম হচ্ছে হাসতে। তাও 5 বার হলো।
কাশি হয়ে যাচ্ছে হাসতে গিয়ে। ঠান্ডা না লাগলেও ঠান্ডা লেগে যাবে, মানে হাসতে হাসতে, হাঁচি করতে করতে। দেখেছো তো নাক টানছি, মনে হচ্ছে ঠান্ডা লেগে গেছে হাঁচি করতে করতে। তো বন্ধুরা, তোমাদের রিকোয়েস্টের ভিডিও আমি বানালাম, তোমরা আমার রিকোয়েস্টটা রেখো, তোমরা অবশ্যই আমার এই ভিডিওটা দেখো আর 10K ভিউ করে দিও। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি নতুন কোনো রিকোয়েস্ট থাকে অবশ্যই আমার কমেন্টে জানিও, আমি বানাবো। আজকের মতো আমি এখানেই শেষ করছি ভিডিওটা। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার নতুন ভিডিওর জন্য সবাই অপেক্ষা করো। টাটা, বাই বাই, তোমরা সুস্থ থেকো।